11ই জানুয়ারি 2020। সময় সকাল 10:30। হোটেলেই ব্রেকফাস্টটা সেরে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম পোর্ট ব্লেয়ারের লোকাল সাইট সিইং করতে। আমাদের প্রথম গন্তব্য জোনাল অ্যানথ্রোপোলজিক্যাল মিউজিয়াম। আন্দামানে বসবাসকারী বিভিন্ন উপজাতিদের জীবনযাত্রা খুব সুন্দরভাবে মডেলের মাধ্যমে দেখানো রয়েছে এখানে। এবার আমরা চলেছি সামুদ্রিকা মেরিন মিউজিয়ামের উদ্দেশ্যে। এই মিউজিয়ামটি ভারতীয় নৌসেনা দ্বারা পরিচালিত। গেটের বাইরে রয়েছে পুরাণে উল্লেখিত সমুদ্র মন্থনের একটি চিত্র। টিকিট কেটে ভেতরে ঢুকে আপনাদের প্রথমেই চোখে পড়বে একটি প্রকাণ্ড ব্লু হোয়েলের কঙ্কাল, যেটি নিকোবরের তীরে আটকে পড়েছিল। এছাড়া এখানে রয়েছে পরপর 5টি গ্যালারি, যাতে আন্দামান দ্বীপপুঞ্জের ইতিহাস ও ভূপ্রকৃতি থেকে শুরু করে এখানকার উদ্ভিদ জগৎ ও অজস্র সামুদ্রিক জীবজন্তুর অবশিষ্টাংশ সংরক্ষিত রয়েছে। এখানে রয়েছে আন্দামানের অন্যতম আকর্ষণ কোরাল ও সি সেলসের বিপুল সংগ্রহ। শঙ্খ ও ঝিনুক যে কত সুন্দর ও বৈচিত্র্যময় হতে পারে তা এখানে না এলে ধারণা করতে পারা অসম্ভব। একেবারে শেষ গ্যালারিটিতে আন্দামানের জনজাতিদের জীবনযাত্রাকে লাইফ সাইজের রঙিন মডেলের মাধ্যমে দেখানো রয়েছে। এই ঘরটিতে প্রবেশ করলে আপনাদের মনে হবে যেন আপনারা তাদের মধ্যেই দাঁড়িয়ে আছেন। মিউজিয়ামের বাইরে এলে আপনারা দেখতে পাবেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার কিছু অস্ত্রশস্ত্র ও মিসাইলের প্রতিরূপ। এবার আমরা যেখানে যাচ্ছি সেই জায়গাটার একটা ঐতিহাসিক গুরুত্ব রয়েছে। ছাতাম আইল্যান্ড বা মার্ক আইল্যান্ড নামে পরিচিত এই দ্বীপটিতে লেফটেন্যান্ট আর্চিবাল্ড ব্লেয়ার 1783-তে প্রথম একটি ব্রিটিশ কলোনি স্থাপন করে। পরবর্তীকালে 1857-তে এখানে এশিয়ার তৎকালীন সর্ববৃহৎ স মিল বা করাত কল প্রতিষ্ঠা হয়। এখানে রয়েছে একটি ফরেস্ট মিউজিয়াম, যাতে আন্দামানের প্রাকৃতিক সম্পদের নিদর্শন দেখতে পাবেন।
চাথাম আইল্যান্ডে প্রথম ভারতীয় স্বাধীনতা সংগ্রামীদের আসার 150 বছর পূর্তি উপলক্ষে এই স্মৃতিসৌধটি স্থাপন করা হয়েছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানিরা এই দ্বীপে তাদের একটি ঘাঁটি বানায়, যার নিদর্শন এখনো দেখতে পাওয়া যায়। ব্রিটিশ সরকার পুনরায় এই দ্বীপটিকে অধিকার করার জন্য 1942 সালে এখানে বম্বিং করে, যার ফলস্বরূপ এই প্রকাণ্ড ক্রেটারটি তৈরি হয়। সন্ধ্যে নামার একটু আগে আমরা এসে পৌঁছলাম করবাইনস কোভ নামক এই বিচটিতে। নারকেল গাছের সারি দিয়ে ঘেরা এই বিচটিতে এসে সারাদিনের যাত্রার ধকল যেন কোথায় হারিয়ে গেল।
পরবর্তী ভিডিওতে আপনাদের নিয়ে যাব আন্দামানের কুখ্যাত সেলুলার জেলে। তাহলে পরের ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।